আসসালামু আলাইকুম। বিডিসি বিলটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এর আগে যে ভিডিওটি করেছিলাম সেটি হচ্ছে ছাদের রড বাইন্ডিং এবং লেপিং, তারপর হচ্ছে গিয়ে আপনার ছাদের ব্লক সব কিছু ভিডিও দেখিয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ছাদের মালামাল ঢালাইয়ের। তো চলুন আমরা ভিডিওতে যাই। এবং আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বোম পাম্প দিয়ে ছাদটি ঢালাই করব এবং দেখুন কিভাবে ভাইব্রেটর মেরে আমরা সেই ঢালাইটি করতেছি। এখানে যেগুলো প্লেট দেখতে পাচ্ছেন আপনারা সেগুলো হচ্ছে মেশিনের প্লেট। এবং সবথেকে করণীয় সেটি হচ্ছে আপনাদের ছাদটির সাইডের যে শাটার করা আছে সেই শাটারটি অবশ্যই ভালোভাবে টেকিং দিয়ে নিতে হবে, তা না হলে শাটার ফেল হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবং দেখুন বোম পাম্প দ্বারা আমরা মালগুলো ছাদে ফেলতেছি। আমাদের এখানে যেহেতু প্লান্ট বসানো আছে, অধিক পরিমাণে যখন মালামালের প্রয়োজন হয় এবং বড় বড় ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে আমরা এই মেশিন এবং বোম পাম্প ব্যবহার করে থাকি এবং প্লান্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন